Hey guys, Assalamu alaikum. It's your boy Imtiaz. Did you know me as a content creator of Mural with Imtiaz channel? কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো কেমন আছেন সবাই? এটা হচ্ছে একটা স্যান্ডউইচ রেসিপি নিয়ে আমি চলে আসলাম। এই ভিডিওটা আমি এডিট করতেছি হচ্ছে রমজানের মাসে, কিন্তু ভিডিওটা হচ্ছে আমার এসএসসি পরীক্ষার আগে এবং দেখবেন ঈদের পরে আশা করতেছি ইনশাল্লাহ। তো স্যান্ডউইচ বানানোর জন্য প্রথমে চিকেন সিদ্ধ করে নিয়েছি হালকা একটু আদা এবং গোলমরিচ একটু লবণ দিয়ে। এরপর হচ্ছে এর ভিতর দিয়ে দিচ্ছি শসা আর গাজর কুচি। যেহেতু ঘরে তখন আম্মু আব্বু ছিল না, তো ভাবিরে দিয়ে কাটাইছি, তিনি বেশি চিকন করে কাটতে পারে না, একটু মোটামোটাই আছে, আপনার গ্রেড করে নেবেন তাহলে সবচেয়ে ভালো হবে। এরপর দিচ্ছি হচ্ছে ক্যাপসিকাম কুচি। আমি এখানে চিকেন থেকে সবজি বেশি ইউজ করছিলাম, আপনারা চাইলে সবজি একদম স্কিপ করে শুধু চিকেন আর হচ্ছে পেঁয়াজটা দিয়ে করতে পারেন, সেক্ষেত্রে অনেক অনেক মজা হবে। তো এরপর হচ্ছে বারবিকিউ মশলা দিয়ে পেঁয়াজটাকে একটু সটে করে নিচ্ছি। তাহলে হবে কি, যে বেসটা আমরা বানাবো স্যান্ডউইচের, ফ্রিজে অনেক দিন বলবো না, তো 1-2 দিন রাখতে পারবেন এবং কোনো কাঁচা গন্ধ আসবে না। যদি বেশি রাখতে চান ডিপ ফ্রিজে ফ্রোজেন করে, তাহলে এগুলোকে একটু সটে করে নিলে আমার মতো ভালো হয়। এরপর হচ্ছে আমি মেয়োনিজ অ্যাড করে নিচ্ছি ইচ্ছা মতো, আপনারা কম বেশি এটা পরিমাণ মতো ইউজ করে নেবেন। তো মেয়োনিজটা কম হলে আমার কাছে আবার স্যান্ডউইচ বেশি একটা ভালো লাগে না। তো মেয়োনিজ অ্যাড করার পর এখন আমি এর ভিতরে অ্যাড করবো হচ্ছে টমেটো কেচাপ। এটাও আপনাদের স্বাদ অনুযায়ী অ্যাড করবেন, অনেকের কাছে টমেটো কেচাপটা ভালো লাগে আবার লাগেও না। তো একদম সিম্পলভাবে আমি তৈরি করার চেষ্টা করতেছি স্যান্ডউইচটা। এর ভিতরে সামান্য একটু টেস্টিং সল্ট, একটু বারবিকিউ মশলা রাঁধুনির, এরপরে একটু গোলমরিচের গুঁড়া দিয়ে আমি সবগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই মিক্সিংয়ের প্রসেসটা একটু ভালোভাবে করবেন, যাতে সব কিছু এক সাইড যাতে না থাকে, মিক্স হয়ে যায়। ও আমি আরেকটা জিনিস অ্যাড করতে ভুলে গেছিলাম, হচ্ছে পাতাকপি, সেটাকে অ্যাড করে দিলাম, ক্যাবেজ যেটা আর কি। এরপর আরেকটু মেয়োনিজ অ্যাড করে দিলাম। এই মেয়োনিজ থেকে না বোতল থেকে বের হতে একদম কষ্ট হচ্ছিল, অনেক ইনটেক বোতল তো যার কারণে একটু কষ্ট হচ্ছিলো। তো আমি এখানে একটু বেশি করে দিচ্ছি মেয়োনিজ, আমাদের সবারই পছন্দ ঘরের ভিতরে। তা এখন আর কিছুই না, প্রথমে নর্মাল যে ব্রেডগুলো স্যান্ডউইচ ব্রেড খুঁজছি, ভাই এখানে পাইনি, আবার দোষ দিয়ে না, এত ছোটো ছোটো ব্রেড দেখা। তো এত ছোটো ছোটো ব্রেড দেখে আমি সাইড থেকেও কোনো রকম কাটাকাটি করি নাই, তো আমার মতো আমি করে সাজায় নিতেছি। আপনারা আপনাদের মতো 2-3টা রুটি দিয়ে করতে পারেন, আমি এখানে 2 পিস দিয়ে করবো, উপরে একটা নিচে একটা। এই স্যান্ডউইচটা হইতেছে আপনারা ঘরে থাকা সিম্পল জিনিস দিয়ে করতে পারবেন এবং মজাও হবে অনেক। কিন্তু আমি বলবো মেয়োনিজটা ইউজ করতে, মেয়োনিজটা স্কিপ করলে আমার মনে হয় না স্যান্ডউইচটা বেশি একটা ভালো হবে। সবজি এতগুলো গাধার মতো না দিতেও পারেন, আমার এটা সবজি স্যান্ডউইচ হয়ে গেছে, চিকেন স্যান্ডউইচ কম। তো দেখতে পারতেছেন এক বোল হয়ে গেছে সবজি আর চিকেন মিলে। চিকেন কিন্তু সামান্য, এখানে সবচেয়ে বেশি হইতেছে সবজি। এখানে আমি একটা ভুল করছি, আমি ভুল না আরেকটু যদি আমি একটা ডিম সিদ্ধ করে দিয়ে দিতাম, তাহলে চিকেনের অভাবটা দূর হয়ে যেত। অভাব দূর হতো না, খেতে আরেকটু বেশি ভালো লাগতো। এটাও কিন্তু অনেক অনেক মজা ছিল, ঘরে যে কয়জন আমরা ছিলাম 4-5 জন, সবার কাছে অনেক ভালো লাগছে। তো এরপরে চুলায় হচ্ছে একটু অয়েল দিয়ে, আমি বাটারও ছিল না, ঘি ছিল না, কিচ্ছু ছিল না, জাস্ট যেটা রান্নার সয়াবিন সাদা তেলটা আছে ওইটাকে মনে করেন একটু দিয়ে এপিট ওপিট খুব ভালোভাবে আমি ভেজে নেব। এই ভাজার কারণে কিন্তু স্যান্ডউইচটা ক্রিস্পিও হবে, গরমও হবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। ভিতরটাও গরম হয়ে যায় এবং হালকা হালকা সবজিগুলোও সিদ্ধ হয়, যেহেতু আমি জাল মিডিয়াম রেখে একটু একটু করে উল্টে পাল্টে দিচ্ছিলাম। তো আমার কাছে ওভারঅল অনেক ভালো লাগছে স্যান্ডউইচটা। এই ভিডিওটা যখন দেখতেছেন আপনারা, তখন আমি মনে করেন জামাতে চলে গেছি, তো সবাইকে এইভাবে সার্ভ টার্ভ করলাম। তো এই হচ্ছে আজকে ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।